ওকে, তাহলে ঢাকা বোর্ড 2017 সালের কানেক্টরস আমরা করতে যাচ্ছি। তাহলে একবার আমরা প্রশ্নটা চলে আসি যে প্রশ্নের মধ্যে কি রাখা আছে। ওকে, সো রিড দ্য কোয়েশ্চেনস। তাহলে দেখো প্রথমে দেয়া আছে মোবাইল ফোন has added a new dimension in our communication system. It has made the world closer to us. It has made worldwide communication easier. We use it for our day-to-day communication. It has been a part and parcel in our life as we cannot go for a single day without using it. দেখো এই পর্যন্ত যে অংশটা দেয়া আছে এই অংশটা হচ্ছে একই ধরনের অর্থ প্রকাশ করেছে। প্রথমটা কি বললো, মোবাইল ফোন হ্যাজ অ্যাডেড আ নিউ ডাইমেনশন ইন আওয়ার কমিউনিকেশন সিস্টেম। আমাদের যে কমিউনিকেশন সিস্টেম আছে এই কমিউনিকেশন সিস্টেমে মোবাইল ফোন একটি নতুন দিগন্তের সৃষ্টি করিয়াছে। ইট হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড ক্লোজার টু আস। আমাদের পৃথিবীটিকে একবারে নিকটে নিয়ে আসছে। ইট হ্যাজ মেড ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিকেশন ইজিয়ার, যা আমাদের যে বিশ্বব্যাপী যে কমিউনিকেশন আছে এই কমিউনিকেশনটা আরো সহজ থেকে সহজতর করিয়াছে। তাহলে কি এই কথাগুলো কি সব একই ধরনের, যার কারণে আমরা কি সিমিলার জাতীয় কিছু কানেক্টরস ইউজ করতে পারবো। সো প্রথমটাতে আমরা ব্যবহার করতে পারি হচ্ছে কি, দেখো ইনফ্যাক্ট ব্যবহার করতে পারি, বেসিকলি ব্যবহার করতে পারি, মেইনলি ব্যবহার করতে পারি, অ্যাকচুয়ালি ব্যবহার করতে পারি। তাই আমার ইচ্ছা এখানকার মধ্যে আমরা যে কোনো একটা ওয়ার্ডে ব্যবহার করতে পারি। তো আমরা এখানে লিখলাম হচ্ছে ইনফ্যাক্ট। ওকে, ইনফ্যাক্ট অথবা বেসিকলি। দেন কি বলছে দেখো, we use it for our day to day communication. তাহলে আমাদের কি প্রত্যেকদিন জীবনের যে যোগাযোগ আছে সেটার জন্য আর কি করছে, we use it আমরা ব্যবহার করতে পারি। ওকে, আবার it has a part and parcel, তাহলে এটা হচ্ছে কি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে হয়ে দাঁড়িয়েছে। তাহলে আমরা এখানে কি করতে পারি, মেইনলি। ওকে, মেইনলি মানে কি মূলত। তাহলে we use it for rapid communication, আমরা দ্রুত যোগাযোগ ব্যবহার করে থাকি। এবার সি নাম্বারে কি বলছে দেখো, মোবাইল ফোন ইজ নট ফ্রি ফ্রম ডিফেক্ট। এবার সি নাম্বারটা একটু আলাদা করে দেওয়া আছে। দেখো আগেরগুলো ছিল কি একই ধরনের, কিন্তু পরেরটা আসলে কি ভিন্ন ধরনের। এই জন্য আমরা এখানে আরেকটা ইফেক্ট ব্যবহার করতে পারি, সেটি হচ্ছে বাট। ওকে, তাহলে আমরা দেখি যদি ভালো থেকে খারাপে আসে বা খারাপ থেকে ভালোতে চলে যায় তাহলে আমরা কি ব্যবহার করতে পারবো, বাট অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি। তাহলে এখানে শুধু বাট নয়, আমাদের অন দ্য আদার হ্যান্ড বা অন দ্য কন্ট্রারি ইউজ করে থাকি, তাহলে সেটাও কি আমার জন্য কি কারেক্ট হয়ে যাবে। ওকে, তারপর কি বললো, এক্সেসিভ ইউজ অফ মোবাইল ফোন মে ড্যামেজ আওয়ার হিয়ারিং পাওয়ার। পরের অংশ কি বললো, ইট ইজ আ মিস অফ মানি ওয়েস্টেজ। It is seen that many worldwide crimes are being done with the use of mobile network. এবার আবার যতগুলো আসছে সবগুলো সেম চলে আসছে, কিন্তু সবগুলো নেগেটিভ। তাহলে আমরা এখানে বসাতে পারছি at first বা ফর এক্সাম্পল। আমরা এখানে কেউ ফর এক্সাম্পল ব্যবহার করি, নো প্রবলেম। এরপর হচ্ছে কি, যেহেতু আবার সেম চলে আসছে তাহলে আমরা বসাতে পারি দেন, অথবা দেনের পরিবর্তে হচ্ছে নেক্সট, অথবা আছে সেকেন্ডলি। ওকে, এরপর দেখো আবারও পরেরটা হচ্ছে এটা সেম, যেহেতু এখানে আবার কি নেগেটিভ ওয়ার্ডগুলো দেয়া আছে তাহলে আমরা এখানে বসালাম আফটার দ্যাট বা আফটার দ্যাট বসালেই হয়ে যাবে। আচ্ছা, এরপর কি বলো দেখো, দ্য রেডিয়েশন ফ্রম মোবাইল ফোন মে কজ ক্যান্সার। আবার কি ওই সেম চলে আসছে, মানে আবার কি নেগেটিভ গুলো চলে আসছে, তাহলে আমরা এখানে বসতে পারছি নেক্সট। ওকে, কেউ যেন এখান থেকে মানে তোমরা ডি নাম্বার থেকে শুরু করে কেউ যদি বলছে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, নেক্সট বা দেন, দ্যাট মিন্স নেক্সট বা দেন এরকম কিছু ওয়ার্ড ব্যবহার করা হয় তাহলে আমার উত্তরটা কারেক্ট হয়ে যাবে। ওকে, এবং পরেরটি হচ্ছে উই আর অ্যাওয়ার অফ দিস হার্মফুল ইফেক্টস। আমরা কিন্তু সবাই জানি, তাহলে আমাদের এটা কি ওপেন সিক্রেট, কারণ আমরা সবাই জানি এর নেগেটিভ ফলাফলগুলো কি হতে পারে, আমরা সবাই জানি। তাহলে আমরা এখানে কি বসতে পারি, তো এখানে আমরা অ্যাকচুয়ালি বসতে পারি, যে অ্যাকচুয়ালি এখানেও কি মেইনলি, বেসিকলি বা আনডাউটেডলি, শিওরলি এরকম ওয়ার্ড আমরা বসাই দিতে পারি, কোনো প্রবলেম নাই। আচ্ছা, তারপর কি বললো, উই আর নট অ্যাওয়ার অফ ইউজিং দ্য মোবাইল ফোন। তারপরে কিন্তু আমরা মোবাইল ফোন ব্যবহার মানে সতর্ক না আর কি, তবুও আমরা ব্যবহার করতে, তাহলে উই আর নট অ্যাওয়ার অফ, আমরা কি
সচেতন নই ইউজিং মোবাইল ফোন। মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে আমরা সচেতন নই। তাহলে আমরা এখানে আরেকটা ইফেক্ট ব্যবহার করতে পারছি ইয়েট। ইয়েট মানে কি তবুও, ঠিক আছে, বা অথচ। আমরা ব্যবহার করার ক্ষেত্রে হচ্ছে কখনোই ওইরকম চিন্তা ভাবনা করি না। আবার কি বলছে, উই মাস্ট হ্যাভ টু বি কনসাস অফ দ্য নেগেটিভ ইফেক্ট অফ মোবাইল ফোন। তাহলে এখানে কি বলবো আমরা, ফাইনালি অথবা সো, হ্যাঁ, দ্যাটস ওয়াই। ওকে ওকে তাহলে দেখো, ওকে তাহলে আমি বলেছিলাম যে আসলে কানেক্টরস এর উত্তর বিভিন্ন জনের বিভিন্ন হতে পারে, এতে কোনো সমস্যা নাই। সো for more videos please visit our YouTube channel and Facebook page the same name, English Arena LMH. Again, assalamu alaikum.